আগে যে ভিডিওটা দেখলেন, ভিডিওটাতে যে এসএফএক্স এর কাজগুলো দেখলেন, এসএফএক্স গুলো প্রত্যেকটা কিন্তু হচ্ছে আর্টিফিশিয়াল ভাবে ক্রিয়েট করা, অর্থাৎ ভিডিওতে রিয়েল টাইম কোনো সাউন্ড আমরা ইউজ করি নাই। আপনারা দেখবেন মুভিতে এবং হচ্ছে কন্টেন্টে প্রচুর এসএফএক্স এলিমেন্ট থাকে। আপনার এসএফএক্স কিন্তু একটা ভিডিওর এঙ্গেজমেন্ট থেকে শুরু করে একটা ভিডিওকে এনার্জি দেওয়ার জন্য, অন্য ডাইমেনশনে নিয়ে যাওয়ার জন্য সাউন্ডের কিন্তু কোনো বিকল্প নাই। তো এসএফএক্সটা বেসিক্যালি কি, এসএফএক্স হলো বেসিক্যালি স্পেশাল ইফেক্টস ফর সাউন্ডস। আর আমরা কিন্তু ভিএফএক্সও শুনছি, এটা বেসিক্যালি ভিজুয়াল ইফেক্টস। তো যখন সাউন্ড নিয়ে কাজ করা হয় আমরা ওইটাকে এসএফএক্স বলি। হ্যাঁ, যারা ভিডিও নিয়ে কাজ করে, যারা এসএফএক্স নিয়ে কাজ করে, তাদের অনেক ধরনের এসএফএক্সের আপনার লাইব্রেরি নামানো থাকে। তো আজকে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস দেখবো, যে জিনিসটা হলো আপনি কিভাবে আপনার মন মতো প্রম্পট দিয়ে এসএফএক্স ক্রিয়েট করতে পারেন। আমি ইরফান ফ্রম আইডো, চলেন শুরু করা যাক। সো আমরা প্রথমে চলে যাব যে কোনো একটা ব্রাউজারে, দেন আমরা লিখব অডিও বক্স। সো অডিও বক্স লিখলে আপনারা দেখবেন চলে আসবে metademolab.com, অর্থাৎ এটাও হচ্ছে আপনার মেটা দ্বারা ক্রিয়েটেড। সো এটা এখনও বেটা ভার্সনে আছে, তবে বেটা ভার্সনে থাকার পরেও হচ্ছে আপনি এটা ইউজ করতে পারবেন কিছু ক্ষেত্রে। সো আমরা এখন দেখব কিভাবে এটা ইউজ করা যায়। এবং আমি এটা বলতে পারি, এটা মানে প্রিটি ইন্টারেস্টিং একটা জিনিস, যে আপনি ছবির মতো, আমরা যেভাবে ছবি ভিডিও জেনারেট করি সেভাবে আপনি এসএফএক্সও জেনারেট করতে পারতেছেন আপনার পছন্দ মতো। সো আমরা ঢুকে দেখি। প্রথমে ওদের ইন্টারফেসটা চলে আসবে। ইন্টারফেসের মধ্যে দেখবেন হচ্ছে ক্যাপাবিলিটিস, অডিও বক্স মেকার, রেসপন্সিবল রিসার্চ, ব্লগ পোস্ট, পেপার, এগুলো আছে। আপনারা ব্লগ পোস্টে গিয়ে ওদের সম্পর্কে ডিটেল আপনারা জেনে নিতে পারেন। সো আমরা নিচে যাই। সো দেখেন ওদের মূল থিমটা কি, where anyone can make a sound with an idea. সো একটা জিনিস একটু ক্লিয়ার করি, যখন আমরা এসএফএক্সের কাজ করি ওই সময় দেখা যায় হচ্ছে যারা ম্যানুয়ালি এসএফএক্সের কাজ করে ওরা হচ্ছে এসএফএক্সটা ক্রিয়েট করে। ওরা ইফেক্টসটা ক্রিয়েট করে কিভাবে, ওদের একটা অবশ্যই ভালো গিয়ার থাকে যেটা তারা একদম খুঁটিনাটি সাউন্ড ক্যাপচার করতে পারে। দেন হচ্ছে ধরেন আমার মোটরসাইকেলের একটা সাউন্ড, কিন্তু আমি ভিডিও থেকে যদি নেই সাউন্ডটা, দেখা যায় অনেক সময় সেটার আউটসাইডের যেটা থাকে এনভায়রনমেন্ট, নয়েজ, এটা অনেক সময় ডিস্ট্র্যাক্ট করে। সো আমার অ্যাকচুয়াল ওই জিনিসটাকে যদি হাইলাইট করতে হয় মোটরসাইকেলের সাউন্ড, ওরা দেখা যায় মুখ দিয়ে দেয় অনেকে, দেন কোনো এলিমেন্ট দিয়ে সেটা ক্রিয়েট করার চেষ্টা করে, যেমন এখন এই সাউন্ডটা আমি মুখ দিয়ে করতেছি, এটা যদি অন্যভাবে ক্রিয়েট করা যায় বা এটাকে যদি আর একটু অন্য আঙ্গিকে নেওয়া যায়, দেখা যায় ওইটা আরও একটু বেশি এঙ্গেজিং এবং লুক্রেটিভ হয়। সো এই কাজগুলো হচ্ছে যারা এসএফএক্স ইঞ্জিনিয়ার বা হচ্ছে যারা এসএফএক্স নিয়ে কাজ করে ওরা এইভাবে হচ্ছে জিনিসটা হচ্ছে ক্রিয়েট করে। তো এইখানের অডিও বক্সের যে বিষয়টা, সেই বিষয়টা হচ্ছে আপনি হয়তো এসএফএক্স কীভাবে ম্যানুয়ালি ক্রিয়েট করতে হয় সেটা আপনি জানেন না, বা ধরেন আপনার কাছে ওই পরিমাণ লাইব্রেরিও নাই, বা এমনও হইতে পারে আপনার কাছে আছে লাইব্রেরি বাট এর পরেও আপনি চাচ্ছেন না আমার স্পেসিফিক এই ধরনের এনভায়রনমেন্টে লাগবে সাউন্ডটা। ওই সময় আপনি যদি লিখে দেন প্রম্পট, ওইভাবে হচ্ছে আপনার সাউন্ডটা রেডি হয়ে যাবে। ওদের মেন থিম হচ্ছে এটা। Audio Box is Meta's new foundation research model for audio generation. It can generate voices and sound effects using a combination of voice inputs and natural language text prompts, making it easy to create custom audio for a wide range of use cases. The AudioBox family of models also includes specialist models, AudioBox Speech and AudioBox Sound, and all AudioBox models are built upon the shared self-supervised model AudioBox SSL. বুঝতে পারতেছেন ওরা হচ্ছে আপনার ইনপুট ভয়েস নিয়েও কাজ করবে এবং আপনার টেক্সট প্রম্পট দিয়ে হচ্ছে তারা হচ্ছে আপনার কাজ করবে। Play and create with AudioBox models using the demos below.
সো দেখেন এখানের মধ্যে কি আছে, ক্যাপাবিলিটিস এবং হচ্ছে অডিও বক্স মেকার। সো এখানে লেখা আছে ট্রাই ডেমো। সো আমরা হচ্ছে দেখি এটা কিভাবে কাজ করে। এর আগে আমরা আরেকটু দেখি হাউ ডাজ অডিও বুকস ওয়ার্ক। সো এটা জানার জন্য আপনি দেখেন এখানে রিড আওয়ার ব্লগ পোস্ট আছে, দ্য রিড দ্য পেপার আছে, অ্যাপ্লাই টু রিসার্চ গ্র্যান্ট আছে। সো আপনারা ব্লগ পোস্ট একটু পারলে পড়ে নিয়েন, তাহলে আরও ইন ডিটেল আপনারা জানতে পারবেন। সো আমরা কথা না বাড়িয়ে আমরা দেখি কিভাবে এটা কাজ করে। সো আমি ক্লিক করব ট্রাই ডেমোসে। দেন আমি ওদের সব এগ্রিমেন্ট আমি এগ্রি করে আমি অ্যাকসেপ্ট দিব। সো দেখেন এখানের মধ্যে অনেক ধরনের অপশন আছে ক্রিয়েট অডিওর মধ্যে। একটা হচ্ছে ইয়োর ভয়েস। ইয়োর ভয়েসটা দেখেন জেনারেট স্পিচ ইন দ্য স্টাইল অফ অ্যান এনি অডিও স্যাম্পল। মানে হচ্ছে আপনি কোনো অডিও স্যাম্পল যদি এখানের মধ্যে আপনি ইনপুট করেন, ওই অনুযায়ী স্পিচটা জেনারেট হবে আপনি যদি লিখে দেন। আর এটা হচ্ছে ডিসক্রাইব ভয়েসেস, জেনারেট স্পিচ উইথ নোভেল ভয়েস স্টাইলস ইউজিং টেক্সট ডিসক্রিপশন। অর্থাৎ আপনি যদি এখানে মেনশন করে দেন যে আপনি কী ধরনের স্টাইলে চাচ্ছেন ভয়েসটা, স্যাড অর হ্যাপি অর অ্যাংরি অর এক্সাইটিং, টকেটিভ, ডিসক্রিপশন ক্রিয়েট করে আপনি ভয়েসটা রেডি করতে পারেন। আরেকটা হচ্ছে রিস্টাইলড ভয়েসেস, চেঞ্জ দ্য স্টাইল অফ এনি অডিও স্যাম্পল ইউজিং টেক্সট ডিসক্রিপশন কম্বাইনিং ইউর ভয়েস অ্যান্ড ডিসক্রাইব ভয়েসেস। সো আপনি দুইটা ভয়েস দিয়েও আপনি এটাকে রিস্টাইল করতে পারেন। সো আরেকটা ইন্টারেস্ট যেটা আমার কাছে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে সেটা হচ্ছে সাউন্ড ইফেক্টস, অর্থাৎ জেনারেট সাউন্ড ইফেক্টস ফ্রম এ টেক্সট ডিসক্রিপশন। অর্থাৎ আপনি টেক্সটে লিখবেন ওই অনুযায়ী সাউন্ডটা জেনারেট হবে। সো আরও দেখেন ম্যাজিক এরেজার আছে, দেন আরও গেলে এখানে আরও এক ধরনের অপশন আছে, সাউন্ড ইনফিলিং আছে, রিপ্লেস এ পোর্শন অফ ইউর অডিও উইথ নিউ সাউন্ডস। সো প্রথমে যায় সাউন্ড ইফেক্টসে। সো এখানে লিখতে বলা হচ্ছে। সো ধরেন আমি এখানে রাইট হেয়ারে আমি ক্লিক করে লিখলাম যে a car is running on a busy road, generate. সো দেখেন আমি তাকে দিলাম a car is running on a busy road, দুইটা হচ্ছে আমাকে অপশন দিছে। সো আমরা একটু শুনি দেখি কেমন সাউন্ড আসছে। আরেকটা আছে, এটাও দেখি। সো দেখেন আমি খালি লিখলাম এ কার ইজ রানিং অন এ বিজি রোড, একটা বিজি রোড, একটা কার যেভাবে যায় ওইটার পুরো এনভায়রনমেন্টটা কিন্তু সে ক্যাপচার করছে, প্রিটি ইনসাইন। সো আমরা আরেকটু ইন ডিটেল একটু দেখি। আমি দিলাম এ কার ইজ রানিং অন এ এমটি রোড, দেন দেখি এখন কিভাবে কাজ করে। সো দেখেন চলে আসছে তাদের দুইটা অপশন, তারা হচ্ছে দুইটা করে আপনাকে অপশন দিবে জেনারেট করার পর। সো একটু শুনি। সো দেখেন এই সাউন্ডটা কিন্তু আগেরটার তুলনায় অনেক বেশি হচ্ছে আপনার অন পয়েন্টে। মানে এর আগে দেখবেন যখন চলতেছে গাড়ি, এর সাথে কিন্তু বিজি রোড যখন বলছি তার আশেপাশের প্রত্যেকটা অন্য যেগুলো ছিল গাড়ি ঘোড়া আপনার ওইটারও সে একটা মানে সাউন্ড তারা ক্রিয়েট করছে। দেন আমি যখন বললাম এমটি রোড, দেন এইখানে শুধুমাত্র যে একটা গাড়ি চলতেছে ওইটারই শুধুমাত্র তারা কি করার চেষ্টা করছে, ওইটারই তার সাউন্ডটা রাখার চেষ্টা করছে। এরপরে একটু শুনি। সো প্রিটি গুড আমার কাছে লাগতেছে জিনিসটা। সো আমরা আরও কিছু ট্রাই করে দেখি। যেমন এখানে একটা লিখলাম সেটা হচ্ছে ওয়াটার ট্রিকলিং ফলোড বাই দ্য বার্ডস চার্পিং। দেন এটা একটু ক্রিটিক্যাল, দেখি এটা কীরকম হয়। সো দেখি চলে আসছে। প্রিটি গুড। মানে আপনি দেখেন মানে পানির কলকল একটা ধ্বনি, তার সাথে হচ্ছে পাখির যে একটা ডাক, পুরো জিনিসটাই হচ্ছে সে কিন্তু ক্রিয়েট করছে। সো আপনাদের যখন ইনস্ট্যান্ট কোনো এসএফএক্সের দরকার হবে আপনি খুঁজে পাচ্ছেন না, বাট আইডিয়া আছে, আপনি জাস্ট এখানে ঢুকে আইডিয়াটা ইনপুট করলেই আপনি আপনার ডিজায়ার সাউন্ড আপনি পেয়ে যাচ্ছেন। নাইস। আমার কাছে এটা খুবই ভালো লাগছে এবং আমি ইমপ্রেসড। সো আরেকটা জিনিস দেখেন,
সো দেন আমি এখন লিখলাম সাইফাই লেজার ব্লাস্ট ফলোড বাই এ টাইম র্যাপ হুশ। একটু হুশ ইফেক্টটা কিন্তু অনেক বেশি আর কি, মানে এই সময় দেখবেন বিভিন্ন ভিডিওতে কন্টেন্টে হুশ এই ধরনের সাউন্ড কোনো কিছু ওঠানোর ক্ষেত্রে এটার খুবই একটা ইম্প্যাক্ট ফেলে আর কি, এঙ্গেজিং অনেক বেশি। সো এই ধরনেরও আপনি চাইলে সাউন্ড আপনার কী ধরনের সেটাও আপনি ক্রিয়েট করতে পারেন। সো আমি এখানে লিখলাম দেখি সে কীভাবে ক্রিয়েট করে। সো আমি দিলাম হচ্ছে জেনারেট। সো দেখেন চলে আসছে, দেখি কেমন আসে। নাইস। সো দেখতে পারতেছেন সে শুধু নর্মাল কোনো ধরনের এনভায়রনমেন্টও না, সে বিভিন্ন ধরনের আপনার খুঁটিনাটি কোনো ছোট ইফেক্টও সে হচ্ছে চমৎকারভাবে ক্যাপচার করতে পারে এবং সে ওই অনুযায়ী সে এটা ক্রিয়েট করতে পারে। সো এটা দেখানো বেটার, সামনে এটা আরও ইনসেন লেভেলের কাজ করবে, প্রিটি শিওর। সো আমি খুবই ইমপ্রেসড। তো একটা জিনিস হচ্ছে মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনি শুধু যদি লেখেন হুশ বা যদি শুধু লেখেন সাইফার লেজার, এটা ওইভাবে কাজ করবে না। এটা বেসিক্যালি আপনি একটু ডিসক্রাইব করতে হবে, মানে আপনার কি এনভায়রনমেন্ট এবং কিসের প্রেক্ষিতে আপনার আওয়াজটা ক্রিয়েট হচ্ছে সেটা একটু ডিসক্রাইব করে দিলে আপনি মোটামুটি ডিজায়ার্ড একটা রেজাল্ট পাবেন। সো আমরা একটু ব্যাক টু মেনুতে যাই। সো এবার এই জিনিসটা একটু দেখি, সাউন্ড ইনফিলিংটা রিপ্লেস এ পোর্শন, দেখি এটা কীভাবে কাজ করে। ওকে, এটা বেসিক্যালি হচ্ছে যেটা আপনি ক্রিয়েট করছেন সাউন্ডটা, ধরেন আমি এখানের মধ্যে এটা রাখি, এটা একটু শুনি। এই যে লাস্টের যে পোর্শনটা আছে, আমি যদি এটা এখানে নিয়ে যাই, লাস্টে এখানে দেখেন কি আছে, পাখির সাউন্ডটা। আমি পাখির সাউন্ডের জায়গায় ধরেন এই জায়গায় আমি দেখেন এই পোর্শনটাতে কিন্তু আপনার আওয়াজটা খেয়াল করছেন, এটাতে কিন্তু বার্ডের একটা চপিং যেটা আছে আওয়াজটা কিন্তু হচ্ছে আসতেছে। সো আমি চাচ্ছি এই জায়গায় হচ্ছে অন্য কিছুর একটা সাউন্ড ইনপুট করতে, বাট যেটা মানে পানির যে আওয়াজটা আছে ওইটা থাকবে, বাট পাখির জায়গায় আমি অন্য কিছু একটা দিব। ধরেন আমি এখানে দিলাম, দেখেন এখানের মধ্যে লেখা আছে ডিসক্রাইব এ নিউ সাউন্ড ইন এ শর্ট প্যারাগ্রাফ, দ্য এআই মডেল উইল ট্রাই টু ইনফিল দ্য সাউন্ড ইন দ্যাট সিলেক্টেড সেকশন টু ম্যাচ ইউর ডিসক্রিপশন। সো আমি দিলাম ওয়াটার রিক্লিং ফলোড বাই ডগসবার্গ। সো আমি এখানের মধ্যে হচ্ছে আপনার পাখির জায়গায় দিলাম কুকুরের হচ্ছে শব্দ, মানে কুকুরের গর্জন, কুকুরের চিল্লানোর সাউন্ডটা। দেন আমি জেনারেট দিলাম। সো এবার আমরা দেখি, তো দেখেন পানির সাউন্ড কিন্তু পানির সাউন্ডের জায়গায় আছে। সো দেখেন আমি জাস্ট মানে পাখির জায়গায় খালি লিখলাম কুকুরের হচ্ছে শব্দ বা কুকুরের চিল্লানোর শব্দ, ওইটা কিন্তু পাখিটাকে রিপ্লেস করে কুকুরের সাউন্ড ইনপুট করে দিছে। সো আপনি দেখেন এবং পিছনে যেটা বাজতেছিল ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আগের মতোই আছে। এইটা দেখে আমরা এটা বুঝলাম যে সে খুব স্পেসিফিক এলিমেন্ট নিয়েও সে কাজ করতে পারে এবং সে আলাদা করতে পারে কোনটা পাখির সাউন্ড, কোনটা কুকুরের, কোনটা ব্যাকগ্রাউন্ডে বাজতেছে পানির সাউন্ড। আপনি চাইলে এখানে যে ওয়াটার ট্রিকলিং আছে এটার জায়গায় আপনি অন্য কিছু দিয়ে দেখতে পারেন। সো আপনার ডিজায়ার প্রোডাক্টের জন্য যেটা দরকার সাউন্ডটা, এনভায়রনমেন্ট ক্রিয়েটের জন্য হোক, সেটা ছোটোখাটো আপনার ইমপ্যাক্টের জন্য কোনো যদি ইফেক্ট দরকার হয় সাউন্ডের, আপনি এটা দিয়ে এটা ক্রিয়েট করতে পারেন। সো এই দুইটাই আপাতত হচ্ছে আজকে আমি হচ্ছে দেখালাম, কারণ এই দুইটাই একটু কমপ্লেক্স। বাকিগুলো ধরেন এর আগেও আপনারা অনেক জায়গায় দেখছেন ডিসক্রেট ভয়েস এবং রিস্টাইল ভয়েস, তবে এগুলোও অবশ্যই হচ্ছে খুব কার্যকর। তবে আমার কাছে মনে হয়েছে এসএফএক্সের বিষয়টা অনেক বেশি হচ্ছে ইম্প্যাক্টফুল আর কি। সো আশা করি আপনাদের ভালো লাগছে এবং অবশ্যই জানাবেন আপনারা কিভাবে ইউজ করছেন এবং হচ্ছে আপনার তার আউটপুটটা কেমন আসছে। এছাড়া যদি এই নিয়ে আরও স্পেসিফিক কোনো এলিমেন্ট নিয়ে যদি আপনি জানতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট বা মেল করে জানাতে পারেন। সো আজ এই পর্যন্তই।
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, পরিবারকে সময় দিবেন। থ্যাংক ইউ।